হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ইউ অল টু মাই চ্যানেল মাই লাইফ মাই স্টাইল। আর পুজো তো প্রায় চলেই এসেছে, আর যতই দিন কাছে চলে আসছে আমার এক্সাইটমেন্ট তো ততই বেড়ে যাচ্ছে। আর এবার পুজোতে আমার তো খুশি একেবারে ডাবল মজা। তার একটা কারণ হচ্ছে 2 বছর পর এবার পুজোয় আমি কলকাতায় যাব। এর থেকে বেশি খুশি আমার মনে হয় না আর কিছু আছে। আর একটা জিনিস, সেটা হচ্ছে আর পুজোর এই সব সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করার জন্য আমার হাতে চলে এসেছে আইফোন 15 প্রো। ইয়েস, এটা আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল, একটা সুপ্ত ইচ্ছে। ভাবিনি যে এত তাড়াতাড়ি সেটা আমি পূরণ হবে। দিনেরই একটা ইচ্ছে ছিল যে একটা আইফোন আমার হাতে থাকবে, বাট সেটা অবশ্যই হবে নিজের উপার্জনের টাকায়। কিন্তু সেটা যে এত তাড়াতাড়ি আমি ফুলফিল করতে পারবো সেটা আমি ভাবিনি। সবই আমার লোকনাথ বাবার দয়া। আমার মনে হয় লোকনাথ বাবা আমার এই ইচ্ছেটাও পূরণ করে দিল। তো যাই হোক, বেশি কথা বলবো না, এবার আমি ডাইরেক্ট চলে যাব যেখান থেকে আমি এই ফোনটা কালেক্ট করেছি। আর ভিডিওটা কিন্তু তোমাদের পুরোটা দেখতেই হবে। তাহলে চলো ভিডিওটা শুরু করি। এখন আমি নাচতে নাচতে চলে এসেছি আমার আইফোন 15 প্রোটা কালেক্ট করতে। যদিও এটা আমি কিন্তু আজ থেকে প্রায় 3 সপ্তাহ আগে অর্ডার করেছিলাম। আর যেহেতু এটা আইফোনের লেটেস্ট ভার্সন, তাই এর অর্ডারটা কিন্তু একটু আগে থেকেই প্লেস করতে হবে, না হলে সঠিক সময় এটা হাতে পাওয়া যাবে না। আর আইফোন 15 প্রো অ্যাভেলেবেল ইন 4 কালার্স: টাইটানিয়াম, ন্যাচারাল, ব্লু, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তবে এই ফোনের প্রাইস ডিপেন্ড করছে কত জিবি স্টোরেজ এই ফোনে ইনবিল্ট করা আছে। আমি 256 জিবিটা নিয়েছি, সেক্ষেত্রে আমার এটার কস্ট পড়েছে 1250 ইউরো নেদারল্যান্ডে। এই সেম ফোনটার দাম ইন্ডিয়াতে 1,44,900, আবার ইউএসএতে এটার দাম $1,009। আমি আমার ফোন হাতে পেয়ে গেছি, এবার এটাকে আনবক্সিং করার পালা। চলো এটাকে এখন আনবক্স করি। 3 সপ্তাহ অপেক্ষা করার পর এই আইফোন 15 প্রোটা আমার হাতে এসেছে। আমি যে কি খুশি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। প্রোটা কোথাও লেখা আছে? আমি নিয়েছিলাম আইফোন 15 প্রো এর এই টাইটানিয়াম ব্লু কালারটা। এই আইফোন কেনার আমার একমাত্র রিজন হচ্ছে এর ক্যামেরার কোয়ালিটি। যেহেতু আমি রিসেন্টলি ভিডিও করা স্টার্ট করেছি, আর আমি অনেকের কাছে শুনেছি বা দেখি ভিডিওতে যে এর ভিডিও বা ফটো এত ভালো আসে, তো সেই জন্য আমি ভাবলাম যে একবার ট্রাই করে দেখাই যাক যে এর ভিডিও কতটা ভালো আসে। এর আগে আমি সবসময় অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেছি, যেটা ব্যবহার করা সত্যিই খুব ইজি। বাট এই ফার্স্ট টাইম আমি আইফোন ব্যবহার করব। আমি জানি না এটা কতটা ডিফিকাল্ট হবে, কারণ আমি আমার অনেক বন্ধুবান্ধবদের কাছে শুনেছি যে প্রথম একটু ডিফিকাল্ট হয়। আর এত বছর অ্যান্ড্রয়েড ব্যবহার করার পর আইফোনে সত্যি একটু ডিফিকাল্ট হয়তো হবে আমার জন্য। তবে একটা সুবিধা হয়েছে, এবার থেকে আমরা এই অ্যান্ড্রয়েড ফোনের চার্জার দিয়েই আইফোন চার্জ করতে পারবো। আরও একটা যেটা আমার প্লাস পয়েন্ট মনে হয়েছে, সেটা হলো খুব সহজেই আমার অ্যান্ড্রয়েড ফোন থেকে আইফোনে সব ডাটা মাত্র 1 ঘন্টায় ট্রান্সফার হয়ে গেছিলো। প্রথমে ভেবেছিলাম ইউএসএ থেকেই আমরা এই আইফোন 15 প্রোটা আনাবো, সেক্ষেত্রে আমাদের দামটা অনেকটাই কম পড়তো, কিন্তু সেটা পসিবল হয়নি, কারণ ইউএসের ফোনগুলোতে শুধুমাত্র ই সিমই থাকে, হোয়ারঅ্যাজ ইউরোপে ই সিমের পাশাপাশি একটা ফিজিক্যাল সিমেরও স্লট থাকে, আর যেটা আমার দরকার ছিল, তাই আমরা ইউরোপ থেকেই এই আইফোন 15 প্রোটা কিনেছিলাম। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর আমার আইফোন 15 প্রো এর এই জার্নিটা আমি তোমাদেরকে সঙ্গে নিয়েই স্টার্ট করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে মহালয়ার অনেক শুভেচ্ছা।
আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো, গুড নাইট।